ওয়েলকাম টু সাহিত্য প্রিমিয়াম চ্যানেলে সবাইকে স্বাগতম। সো আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনারা একটি রিংটোন বা যে কোনো কিছু গান বা রিংটোন গজল ইত্যাদি, তো এরকম কিছু রিংটোন বা কেটে আপনারা কীভাবে মোবাইলে সেট করতে পারেন সেই জিনিসটা এই ভিডিওটার মাধ্যমে দেখানো হবে আর অ্যাপের মাধ্যমে দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো লেটস গো ইন দ্য ভিডিও। ঠিক আছে, তো কাজটি করার জন্য আপনারা সরাসরি স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো ফার্স্টে আপনার প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। যেহেতু আমরা রিংটোন তৈরি করবো, রিংটোনের জন্য একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সার্চ বারে গিয়ে লিখবেন রিংটোন মেকার। তো এটা সার্চ দিয়ে লেখার পর অনেকগুলো অ্যাপ আসবে। তো অ্যাপের মাঝে আমরা যে অ্যাপটি ডাউনলোড করবো এটি হলো রিংটোন মেকার মিউজিক কার্টন। তো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যে অ্যাপটি দেখতে পাইতেছেন এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। যাই হোক, আমরা এখন সময় বাঁচানোর জন্য অ্যাপটি ডাউনলোড করে রাখছি। আমরা আমার হোম বাটনে ক্লিক করে হোমে চলে যাব। যে অ্যাপটি যে ইনস্টল হয়েছে সেই অ্যাপটিকে আমরা ওপেন করব। যাই হোক, অ্যাপটি ইনস্টল করার পর আমরা অ্যাপটি ওপেন করতেছি। অবশ্যই আপনার ডাটা অপশনটা বন্ধ করে নিলে ভালো হবে। আমি বন্ধ করে নিলাম। সো একটা যেহেতু ভিডিও গানকে বা গজলকে রিংটোন তৈরি করবো এটা দিয়ে, তো আমি আমার ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিও টু মিউজিক। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের যে ভিডিওগুলো শো করবে। তো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিতেছি। ওকে, নেক্সটে ক্লিক করে ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পর একটু আপনারা সরাসরি ভিডিওটি অডিও হয়ে যাবে, আর কোনো ক্লিক করতে হবে না। তো একটু অপেক্ষা করবেন। ওকে, যে ভিডিওটি আপনারা যেইখান থেকে রিংটোনটা দিবেন সেইখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তো আমি মোটামুটি এখান থেকে সিলেক্ট করতেছি। আচ্ছা, ঠিক আছে, এখান থেকে আমি সিলেক্ট করতেছি আর এটা টোটালি 1 মিনিটের মতো রাখতেছি। ওকে, বাস সেভ করে দিবেন। আপনারা এখানে জুম দিয়ে আবার কাটতে পারেন, দেখতে পাইতেছেন। এটা এভাবে লাগাইতে পারবেন। সো এটা আমি এখন সেভ করে দিব। বাস রিংটোনটি সেভ হয়ে যাইতেছে। তো রিংটোনটি সেভ হওয়ার পর আমরা সরাসরি আমাদের যে মেমোরি ফাইলে এখানে চলে যাব। তো মিউজিকে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে মাই রিংটোন মেক। তো এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্টের যে এটাতে আমরা ক্লিক করব। দেখব রিংটোনটা কি আসলে সেভ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন 1 মিনিট 60 সেকেন্ড। তো আমি রিংটোনটা এখন সেভ করব। আমার মোবাইল সেটিংসে চলে যাব। আপনারা সেমভাবে করতে পারেন। চলে যাব সাউন্ড অ্যান্ড এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন রিংটোনের যে এগুলো। তো আপনারা রিংটোনে চলে যাবেন, যেহেতু রিংটোন চেঞ্জ করবেন। তো আপনারা 1 সেম 2 সেম। আমি যেহেতু 1 সেমে ক্লিক করব, 1 সেমে ক্লিক করতেছি। ওকে, আপনারা চলে যাবেন সেটেল সিলেক্ট ফল ফাইল, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে রিংটোনগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো সবগুলো শো করবে। তো দেখতে পাচ্ছেন যে ফেসবুকের যে নামের যে রিংটোনটা এটা আমরা ক্লিক করব। ওকে, ব্রেকে চলে আসবো। রিংটোনটা অটোমেটিক সেভ হয়ে যাবে, দেখতে পাইতেছেন। তো এইভাবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।